নমস্কার বন্ধুরা, নীলাঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য ঠাকুরবাড়ির একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা হলো টমেটো পাবদা। এই গরমের দিনে দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের এই টমেটো পাবদা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আজকের রান্না শুরু করি। রান্নাটা করার জন্য এখানে আমি 4টে পাবদা মাছ নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ মতন নুন, হাফ চা চামচ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতন সর্ষের তেল। এবারে মাছটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবারে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দুটো দুটো করে পাবদা মাছগুলো ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মনে রাখবেন, পাবদা মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এতে মাছটা তখন শক্ত হয়ে যাবে। তাই 2 থেকে 3 মিনিটের মধ্যেই মাছগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি তুলে রাখলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 2টো চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতন রসুন বাটা। রসুনটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি 2টো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। এবারে একে একে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রান্না হতে দেব। এবারে আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবারে হাই ফ্লেমে 1-2 মিনিটের জন্য মাছগুলোকে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল ঠাকুরবাড়ির রান্না টমেটো পাবদা। খুবই কম উপকরণ দিয়ে তৈরি এই টমেটো পাবদা ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।